আয়নার সামনে দাঁড়িয়ে আছে রাত্রি। ফুটে ওঠা স্বীয় প্রতিবিম্বটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে তার বিষাদিনী চোখ জোড়া। হাতে ধরা চিরুনিটা ধীর গতিতে চলছে চুলের ভাঁজে ভাঁজে। কথায় আছে, সৌন্দর্য নারীর অহংকার। এই যে তার চোখের নিচে কালি জমেছে, রাতে ঘুম আসে না, বাম গালের পাশটায় কয়েকটা ব্রণ, চেহারা নিষ্প্রাণ, ম্লান হয়ে থাকে সারাক্ষণ। শুয়ে বসে কাটাতে কাটাতে শরীরেও পরিবর্তন এসেছে। অতি ভাবনায় মাথায় এক উদ্ভট চিন্তা এলো হঠাৎই। আয়না দিয়ে তাকালো সে। নির্ভয় খাটে বসে ফোন স্ক্রল করছে, দৃষ্টি সেখানেই নিবেশিত। নিরুদ্যম গলায় ডাকলো, শুনেন। নির্ভয় তাকালো, দুই ভ্রু উঁচিয়ে বলল, হুম। রাত্রি চিরুনিটা নামিয়ে রাখলো। কেমন একটা পীড়াদায়ক অসহ্য যন্ত্রণা নিয়ে ধরা গলায় বলল, আচ্ছা, আমি যদি কখনো কুৎসিত হয়ে যাই, আপনি কি তখনও আমাকে ভালোবাসবেন? ধরেন আগুনে যদি আমার চাপড়া ঝলসে যায়, বা। নির্ভয় হতভম্ব, চোখের দৃষ্টি বজ্রহত। মেয়েটা কী সব বলছে? কখনো কিছু বলে না দেখে যা ইচ্ছা তাই বলে যাবে নাকি? রাগ দমাতে না পেরে কথা শেষ না করতে দিয়ে সজোরে ধমকে উঠল সে। বাঘের মতো গর্জে বলল, রাত, গাল বরাবর ঠাটিয়ে দেব কিন্তু একটা। রাত্রি থেমে গেল, সঙ্গে সঙ্গে চোখ নামিয়ে ফেলল। টপ টপ করে জল পড়ল, ফোঁটাগুলো জমা হলো পায়ের কাছটায়। নির্ভয় উঠে দাঁড়ালো। কাছে যেতেই এক কদম পিছিয়ে গেল রাত্রি। লোকটা তাকে চড় দেবে বলল। কেন বলল? তার খারাপ লাগলো না? খুব খুব খারাপ লাগলো তো। নির্ভয় শক্ত হাতে বাহু খামচে কাছে টেনে নিল তাকে। এক হাতে গাল মুছিয়ে দিতে দিতে গম্ভীর গলায় বলল, কেন বলো এসব? আর হয়ে গেলে হয়ে যাবে। ঝলসে যাক চামড়া, পুড়ে যাক সৌন্দর্য, ভস্ম হোক সব, শুধু তুমি থাকলেই হবে। কি মনে করেছ এতটা ঠুনকো আমার ভালোবাসা সামান্য ঝলসানো চামড়ার কাছে হেরে যাবে? এত তুচ্ছ? আমি সেটা বলিনি, মিনমিন করল রাত্রি। নির্ভয় আগের মতোই প্রকাণ্ড স্বরে বলল, তবে কি বললে? আপনি আমাকে তখনও ভালোবাসবেন, এটাই তো বললে। আমার পক্ষে অন্য কারোর প্রতি আকৃষ্ট হওয়া অসম্ভব। রাত্রি নত জানুই হয়ে রইল। বাহুতে ব্যথা পাচ্ছে, এত জোরে ধরেছে, কিন্তু বলার সাহস পাচ্ছে না। নির্ভয় যদি আরও রেগে যায়? লোকটা রাগলে প্রচণ্ড ভয় পায় সে, সেই প্রথম থেকেই। নির্ভয়ের এক ধমকে হৃৎস্পন্দন থেমে যায় যেন। এত ভালোবাসে, তবু তো কম ধমকায়নি এ পর্যন্ত। সেবার যে গাড়ির মধ্যে কি রাগটাই না দেখালো। বেচারি সে তো ভয়েই শেষ। তার উসখুসানি আর ভয়ে সংকুচিত চোখের কোণ দেখে নির্ভয় নিজেই বাহু ছেড়ে দিল। খানিকটা সময় নীরব থেকে দুগালে হাত রাখল। কপালে কপাল ঠেকিয়ে খুব নরম কণ্ঠে বলল, এই ধূলিমলিন চেহারায়ও আমি এক বিশ্ব সুন্দরীকে দেখি। আকাশ ভয়াবহ সাদা, অরঞ্জিত সরল মেঘেরা প্রস্তুত জলরূপে বাহিত হবার জন্য। হিম ঠান্ডা অনিল ইতিমধ্যে তার পালকহীন অদৃশ্য ডানা ঝাপটে দিয়েছে। গাছের পাতা দুলছে জোরালো গতিতে, সাই সাই শব্দটা স্পষ্ট চড়া। রাত্রি স্নান করে বেরোলো মাত্র। খুব গরম লাগছিল। চুলের জলে আধ ভেজা কাঁধ পিঠ, আলগা শাড়ি কোনো রকমে জড়ানো। নির্ভয় কত বলেছে এখন শাড়ি পরার দরকার নেই। ঢিলে ঢালা জামা দিয়ে আলমারি ভর্তি করেছে, তবু সে নাছোড়বান্দা। শাড়ি ছাড়া ভালো লাগে না একদম। ব্যালকনির দরজা আটকানো, স্বচ্ছ কাচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে রেলিংয়ে হাত রেখে দাঁড়িয়ে আছে চৌড়া কাঁধের দীর্ঘকায় মানুষটা। গায়ে একটা সাদা হাফ পাতার টি শার্ট। ফুলে ফেপে ওঠা শক্তপোক্ত বাহু নজর কাটছে খুব। কালো ট্রাউজার, চুলগুলো উঠছে প্রচণ্ড অনিয়মে।
ভেজা চুলে তোয়ালে না পেঁচিয়ে স্লাইডিং ডোরটা একটুখানি সরালো রাত্রি। ধুলো ঝরে সব লণ্ডভণ্ড। অবচেতন চোখ চট করে ফুল গাছের দিকে তাকালো। বেশ শখ করে লাগিয়েছিল সন্ধ্যা মালতী গাছটা। 3টা নতুন ফুল ফুটেছে গতকালই। ঝড়ে ভেঙে গেল না তো গাছটা? না, গাছটা তো নেই এখানে। রাত্রি শূন্য চোখে চেয়ে রইল। ঘর থেকে আসা আলোতে লম্বাটে একটা ছায়া দৃষ্টিগোচর হতেই দ্রুত পেছনে ফিরল নির্ভয়। অর্ধ ভেজা সিক্ত প্রেয়সী, গলায় লেপ্টে থাকা ভেজা চুলের গোছায় আজন্মের উত্তপ্ত অভিলাষ। একটা ফাঁকা ঢোক গোপনে নেমে গেল কণ্ঠনালী বেয়ে। রাত্রির দৃষ্টি অনুসরণ করে সে হালকা গলায় বলল, ঘরে রেখে এসেছি, ভাঙেনি তোমার গাছ। রাত্রি তাকালো। বুঝতে অসুবিধা হয় না, লোকটা চেয়ে আছে অন্য নজরে। সেই গভীর দৃষ্টির বিপরীতে লজ্জায় আড়ষ্ট হয় শরীর, থমকে যায় উপশিরা পর্যন্ত। চলে যাবার আগেই নির্ভয় এগিয়ে আসে, গলার পাশে হাত দিয়ে নত মুখ উপরে তুলে। বাতাসে তখন সব এলোমেলো, চুল, শাড়ি, মন, অনুভূতি। নির্ভয় আসক্তের মতো শ্বাস টানে কাঁধের কাছটায়। চুলের জলে ভিজে উঠে গাল, ঠোঁট। মাদকীয় গ্রানে বুঝে যায় চোখের পাতা। দুর্বল গলায় প্রশ্ন করে সে, চুল মোছনি কেন? জ্বর বাঁধবে তো। রাত্রি অবসরে উত্তর দেয়, মুছব। নির্ভয় শুনতে পেল না বোধ হয়। সব কেমন অন্ধকার লাগছে, ঘোর ঘোর আশপাশ। একটা কাঁপানো ছোঁয়া দিতে দিতে সে অস্ফুট স্বরে বলল, গাল জোড়া মনে হচ্ছে রক্ত শোভিত, একটু ছুলেই লৌহরঞ্জিত হবে। ঝিরিঝিরি মেঘ নেমেছে। রাস্তায় ল্যাম্প পোস্টটায় কি যেন হয়েছে, একবার জ্বলছে একবার নিভছে। নির্ভয় মুখ তুলল, অবিন্যস্ত চেয়ে চেয়ে বলল, এই রাঙা গালেই তো মরেছিলাম আমি। বর্ষণ তখন জোরেই নেমেছে, খুব জোরে। ঝিমঝিম শব্দে কর্ণকুহর ধাঁধিয়ে যাচ্ছে। নির্ভয় আচমকাই বলল, চলো তোমাকে শাড়ি পরিয়ে দেই। রাত্রি মৃদু অস্পষ্ট স্বরে বলল, শাড়ি তো পরে আছি। এটা না, বিয়ের শাড়ি। নির্ভয় আবার পাগলামি করল। সারা আলমারি ঘেটে ঘুটে এক কোণে চাপা পড়ে থাকা বেনারসিটা বের করল। রাত্রি থামালো না। যে স্বেচ্ছায় পাগলামি করে তাকে কি থামানো যায়? নির্ভয় নিজ হাতে তাকে পরিয়ে দিল শাড়িটা। মেয়েটার শাড়ি পরা দেখতে দেখতে এই পোশাকের আদ্যপান্ত মুখস্থ হয়ে গেছে। বিয়ের পর থেকে আজ পর্যন্ত রাত্রি এটা গায়ে জড়ায়নি। কেন জানে না, হয়তো ব্যস্ততায়, হয়তো বা সুপ্ত অবহেলায়, অথবা আজকের দিনের অপেক্ষায়। পিচ ঢালা মসৃণ পথ, বৃষ্টি ভেজা জলে তার রূপ বেড়েছে শত শত গুণ। বর্ণনা করা অতি দুষ্কর। আশেপাশে নাম না জানা বহু গাছগাছালির ভিড়। সবুজ পাতাগুলো যেন এক একটা প্রেমপত্র। বাতাসের সাথে পাল্লা দিয়ে কাঁপছে সব, কাঁপছে তাদের অনুভূতি। ঝড়ো হাওয়ায় উঁচু মগ ডালগুলো যেন মাথা নুইয়ে নুইয়ে অভিবাদন জানাচ্ছে এই বৃষ্টিবিলাসী যুগলকে। ফাঁকা রাস্তায় শুধু তারাই, যে এই ভিন্ন প্রেমের সাক্ষী। রাত্রিকে দুহাতে ধরে খুব সাবধানে নামিয়ে দিল নির্ভয়। গাড়ির দরজা আটকে পিছনে তাকাতে তাকাতেই ভিজে চুপচুপে হয়ে গেছে তার অঙ্গনা। ভিজেছে সে নিজেও। এতদিন বাদে আকাশ ছুঁয়ে আসা শীতল জল শরীর স্পর্শ করতে মন ভালো হয়ে গেল রাত্রির। ঠোঁটে ফুটল এক আশ্চর্য সুন্দর হাসি। দু বাহু দুদিকে মেলে দিয়ে চিবুক উঁচু করল সে। বেশিক্ষণ স্থায়ী হলো না অবশ্য। বৃষ্টির ফোঁটার অসহ্য রুগ্নতায় চোখ মুখ কুঁচকে মাথা সোজা করে নিল। শেষবার বৃষ্টিবিলাস এই মানুষটার সাথেই করেছিল, আজ আবার। তবে মুহূর্তটা ভিন্ন। সেদিন দুজনের কাছে আসায় ছিল বিরাট বাধা। আর আজ তার সবচেয়ে কাছের মানুষটাই ইনি। নির্ভয় দুর্বোধ্য হাসছে। পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যটাই বোধহয়
প্রেয়সীর অসংকোচ বৃষ্টিবিলাস, কোনো জড়তা নেই। সে জানে সামনের মানুষটা তার খুব ভরসার। বেহিসাবি অঝোর ধারায় স্পষ্ট দেখতে পাচ্ছে না রাত্রি। এত তেজ বর্ষণে হাত দিয়ে চোখের উপর ছাউনির মতো করে জল থেকে চোখ দুটো আড়াল করল সে। ঈষৎ কম্পিত কণ্ঠে বলল, আপনার হঠাৎ কি হলো আজ? আমি একটু রাত করে স্নান করলেই তো চেঁচিয়ে বাড়ি মাথায় তুলেন, আর আজকে সোজা ভিজতে নিয়ে এলেন। নির্ভয় পলক ফেলল না, একই দৃষ্টি চেয়ে থেকে আচ্ছন্নের মতো বলল, রাত্রি এক কদম আগালো। গায়ের বেনারসি ভিজে শেষ, কালো চুলের গোছা পিঠ জুড়ে। নির্ভয় হাত বাড়িয়ে খুব কাছে টেনে নিল তাকে। চোখে দুর্দমনীয় প্রেম নিয়ে বলল, বর্ষণ মন্ত্রিত এক নিকষ রজনীর হঠাৎ যাত্রাপথের সঙ্গিনী, এই বুকে মাথা রাখা প্রথম এবং সর্বশেষ রমণী, আমার ভালোবাসা, আমার আধার কাটানোর রাত, আমার জীবন সঙ্গিনী, যার ছোট্ট আর্তনাদেও ঘাবড়ে যায় আমার প্রতিটি রক্তবাহিকা। অস্থির চিত্ত নিংড়ে উঠে সর্বাঙ্গে, আমার রানী, আমার প্রেমিকা, আমার অর্ধাঙ্গিনী, আমার সব। রাত্রি লাজুক হাসল, চোখ নামিয়ে ছোট্ট করে বলল, বুঝেছি। নির্ভয় বৃদ্ধাঙ্গুল আর তর্জনীর সাহায্যে থুতনি ধরে মুখ তুলল। চোখের দিকে চেয়ে খুব ধীরে ধীরে বলল, একদিন এই বৃষ্টিকে সাক্ষী রেখে বলেছিলাম আপনি আমার হবেন, আর আজ তুমি আমার হয়ে গেছ। আমি কিন্তু কথা রেখেছি, বৃষ্টি কিন্তু আজও সাক্ষী। রাত্রি কোনো রকমে সাড়া দিল, সেদিন তো সেও প্রার্থনা করেছিল আমি যেন এই মানুষটারই হই। তার প্রার্থনাটাও তো কবুল হয়েছে, কিন্তু বলতে পারছে না, গোপনে করেছিল যে। নির্ভয় দূরত্ব কমালো, ঠোঁটের কাছাকাছি আসতেই রাত্রি ভীত কণ্ঠে বলল, এটা রাস্তা। ওপাশ থেকে একরোখা উত্তর এলো, হোক। শহর জুড়ে তখন প্রবল বৃষ্টি। পৃথিবীর আনাচে কানাচে হয়তোবা আজও কত শত নতুন গল্পের সূচনা হচ্ছে খুব গোপনে। এই প্রেম ধারাকে সাক্ষী রেখে প্রেমিকার চোখে তাকিয়ে সহস্র কাঙাল প্রেমিকরা বোধহয় আজও প্রতিজ্ঞা করছে এক হয়ে যাবার। বৃষ্টি প্রেমের জন্ম দেয়। সাদা কালোর এই বিবর্ণ পৃথিবীতে রঙিন প্রেমের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য হলেও এই শহরে বৃষ্টি নামুক, এ শহরে সময় অসময়ে বৃষ্টি নামুক।